বিলাভেড বার্ডস থেকে আরেকটি নতুন ভিডিও থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। পাখিরা সব রেস্ট নিচ্ছে, কারণ এখন অলরেডি একটা আজান দিয়ে গিয়েছে। পাখিদের 3-4 বেলা অলরেডি খাওয়া হয়ে গিয়েছে। এবং আমি একটা জিনিস খেয়াল করেছি, পাখিরা প্রকৃতির নিয়মের সাথে খুব অ্যাডজাস্টেড। আমরা যেমন মুসলমানরা যারা আছি তারা জোহরের আজান দিলে নামাজ পড়ি, এবং ওরা আজান দিলে না খেতে আসে। আমি এটা সবসময় খেয়াল করেছি। দুপুরের আজান, আসরের আজান, ভোরের আজান, যেটা আমরা ফজরের আজান বলি, ওরা সবসময় খেতে আসে আজানের সময়। রাতের পরে ওরা খুব একটা খায় না। ছোটো পাখিগুলো খায়, বাট বড় পাখিরা 40 দিন হয়ে যাওয়ার পরে আমি দেখেছি পাখিরা রাতের বেলা খায় না। এবং ফজরের সময় আমি সবসময় খেয়াল করেছি আলো না ফোটা পর্যন্ত ওরা খায় না। যতক্ষণ না আলো ফুটে ওরা খায় না। এবং আলো ফোটার পরে প্রথম কাজটা যেটা ওরা করে, ওরা পানি খায়। আগে এক চুমুক পানি খায়, দেন ওরা খাবারটা খেতে যায়। এটা আসলে খুব ভালোভাবে আমি পর্যবেক্ষণ করেছি, দেখে আপনাদের সাথে শেয়ার করলাম। প্রকৃতির নিয়মে আসলে প্রতিটা প্রাণী চলে, আল্লাহর